একটা ফেজ থেকে গাইজ আমি একটা আঙ্গুর গাছ আনি লাগাই। তো শীতের মধ্যে আঙ্গুর গাছটা ঠিক এমন হয়ে গেছে, আমি ভাবলাম মনে হয় মারা গেছে। আমি তো এটার আশায় ছাড়িয়ে দিয়েছি, মনে ভাবছি যে না আমার গাছটা মনে হবে না, আমার যত্নে কোনো ত্রুটি ছিল। কিন্তু এই যে এখন দেখতেছি মাশাল্লাহ আঙ্গুর নিয়ে পাতা বের হয়েছে। ও সবাই মাশাল্লাহ বলে দিবেন। এই যে সব কুড়িতে, এই যে দেখেন আমি একটু জুম করে দেখাই, যতগুলো কুড়ি বাইরেছে সবগুলো কুড়িতে আঙ্গুর আঙ্গুর নিয়ে নিয়ে বাইরেছে। এই যে ওয়াও, জাস্ট অসাধারণ। সবাই আমার আঙ্গুর গাছের জন্য দোয়া করবেন। তো আমার আম্মুকে বলেছিলাম আর একটা মাছা দিয়ে দিয়েছে, কি মাছা দিলে মাছাটাও মনে হয় ভেঙে যাবে কয়দিন পর। এই যে দেখেন এটার এখানেও আঙ্গুর, এই যে ছোট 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 আঙ্গুর, মানে সবগুলো পাতার মধ্যেই আঙ্গুর আছে। তো এগুলো হলো লাল আঙ্গুরগুলা, লাল লাল যে আঙ্গুরগুলো হয় না গোটা গোটা, আমার বাচ্চারা ওইগুলো পছন্দ করে। তো আমি একটা ফেজ থেকে ওই রকমের গাছে অর্ডার করছিলাম, কিন্তু দরে কীরকম আল্লাহ জানে, আমি জানি না। তো সবাই আমার গাছটার জন্য মাশাল্লাহ বলে দিবেন। তুমি এখানে কেন, ওইদিকে যাও ওইদিকে যাও, মাশাল্লাহ বলে দিবেন সবাই।